I love eat empty one. হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে জানাই লাল ফুলের শুভেচ্ছা। গুড মর্নিং সবাইকে। আশা করছি আপনারা সকলেই খুব খুব ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজ আপনাদের মাঝে আমি আমার লাইফের একটি দিনের কিছু কিছু ক্লিপস শেয়ার করতে আসছি। আশা করছি আজকের এই হজবরল ব্লগটা আপনাদের কাছে ভালো লাগবে। তো আমার ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে আমার পাশে থাকার অনুরোধ রইল। যারা নতুন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর আমার পাশেই থাকবেন, কানেক্টেড থাকবেন ইনশাল্লাহ। তো সকালবেলা উঠে আমরা যা করি সর্বপ্রথম কিন্তু আমরা নাস্তা সেরে নেই। তো সেই রকমই আর কি, আমি প্রথমে উঠে সবার নাস্তা দেওয়ার পরই আমি নাস্তা করি। তো সকালে উঠে সবাই নাস্তা করে নেওয়ার পর আমি এক কাপ চা খেয়ে নিলাম দুধ দিয়ে, সাথে 2টা ব্রেড ছিল আর ছিল পিনাট বাটার। তো তারপরে আরও ক্লিনিং এই সেই করছি, ওগুলো রেকর্ড করিনি আসলে। তো তারপরে হলো যে কাজটা আমরা করে থাকি, নেক্সট হলো আমাদের রান্না বান্না। তো সেই রকমই আর কি দুপুরে রান্না করে নিচ্ছি। তো আজকে খুবই সিম্পল রান্না, আর আমি সবসময় সিম্পল রান্না করি, তেমন বেশি রান্না আমি করি না। 2টা বা 3টা হলেই আমাদের হয়ে যায়, এই জন্য আমি অযথা এত বেশি রান্না করি না। তো আপনারা দেখতে পাচ্ছেন আজকে আমার রান্না বান্নায় হলো টমেটো ডাল, মানে ডাল টমেটো দিয়ে আর কি। তো এই তো আমার ডাল আমি সিদ্ধ করে নিয়েছিলাম, এখন সম্বাস দিয়ে দিলাম, 5 ফোড়ন, বেশি করে রসুন আর একটু পেঁয়াজ দিয়ে। তো এরকম ডাল খেতে কিন্তু খুবই ভালো লাগে, খুবই স্বাদ লাগে। তেলের পরিমাণ আমি সবসময় কম রাখি, এই জন্য ডালের মধ্যে তেল কম আছে। দিয়ে দিলাম ফ্রেশ ধনিয়া পাতা, দিয়ে একটু নাড়াচাড়া করে দিলাম, আর এই তো ইয়াম্মি ডাল রেডি। ডাল এমন একটি জিনিস আমাদের সবারই পরিবারে প্রতিদিনেরই মানে থাকে, তবে আমি প্রতিদিন রান্না করি না, মাঝে মধ্যে সপ্তাহে 2-3 দিন আর কি রান্না করি, যেহেতু বাচ্চারা খুব ভালোবাসে। আমার হামদান তো মানে একটা ছোটো বাটিতে নিয়ে খাবে ডাল, ওর খুবই পছন্দ। এদিকে আমি চিকেন বসিয়েছিলাম, পুরো রান্না বান্না শেয়ার করলাম না, আর এমনিতে আর কি বুনা করে নিচ্ছি, একটু একটু গামাকা ঝুল দিয়ে আর কি রান্না করব। তবে বুনা খেতেই বেশি ভালো লাগে, কিন্তু আমার বাচ্চারা আবার ওটা একটু ঝুল না হলে হয় না, তো এই জন্য একটু গামাকা ঝুল দিয়ে দেবো। বুনা হয়ে গিয়েছে, এখন আমি একটু হালকা গরম পানি দিয়ে আর কি আমার এই চিকেনটা রান্না করা শেষ করে নেব। তো তারপরে চলবো আরও একটা অন্য কাজকর্ম করতে। আপনারা আমার ভিডিওর সাথে থাকলে অবশ্যই দেখতে পারবেন। তো আপনাদের কাছে আমার ফুল ভিডিওটা দেখার অনুরোধ রইল, একটা লাইক দিয়ে দিবেন অবশ্যই, প্রতিদিনই বলি সেই মতো আজও বলে নিলাম, অবশ্যই লাইক দিবেন। তো এই তো আমার পাশে আমার ছেলে আছে, আমাকে হেল্প করতেছে, কথা বলতেছে, যেরকম সবসময় করে থাকে। আমি যখন কাজ করি হামদান কিন্তু আমার পাশেই থাকে, যদি স্কুলে না যায়। আর যদি স্কুলে চলে যায় তাহলে কিন্তু একা একাই কাজ করে নেই। তো এই তো খুব তাড়াতাড়ি আমার রান্না শেষ হয়ে গেল। রান্না শেষ করে যা করি আমরা ঘর ক্লিনিং, লাইক ঘর মোছা, তারপরে এই সে আর কি। তো তারপরে অনেক কাজকর্ম করেছি, তারপরে আমাদের দুপুরের খাবার আমি লাগিয়ে দিয়েছি। আর এই তো সব হাঁড়ি পাতিল নিয়েই বসে গেলাম, ভালো লাগে না আসলে পাত্রে ডালবো, নিজে নিজে যেহেতু খাবো তাই আর কি। আর এই পাত্র সেই পাত্রতে না ঢেলে এভাবে হাঁড়ি পাতিল সব সহ নিয়ে আসি। খাবার লাগিয়ে দিয়েছি, আমার হাজব্যান্ড চলে আসছেন ডিউটি থেকে, এখন আমরা খেয়ে নেব। এদিকে দেখেন আমার রাবিটগুলোকে আমি স্নান করাইতেছি। তো ওদেরকে দেখেন ওদের অবস্থা, আমার তো অনেক হাসি পাচ্ছিল ওদের কাণ্ড দেখে। ওদেরকে আসলে নর্মালি গামলাতে নিয়ে ভাত করাইতে চাইলে ওরা ভেঙে যায়, এই জন্য আমি ওদেরকে মেশিনের মধ্যে যাতে বাঁকতে না পারে, এই জন্য মেশিনের মধ্যে, আপনারা ভাববেন আমি মেশিনটা চালিয়ে দিয়েছি, মেশিন চালাইনি, এমনিতে ওদেরকে রাখছি। আর তারপরে এই তো ওদেরকে খুব সুন্দর করে ক্লিন করে ড্রাই করে নিচ্ছি, রোদের মধ্যে নিয়ে আসছি যাতে ওদের ঠান্ডা না লাগে যায়। আর একটা সুতি কাপড় দিয়ে আমি খুব ভালো করে ওদেরকে ড্রাই করে দিলাম, সাথে তো হামদান আছেই। তো তারপরে আমরা গিয়েছিলাম বিকেলের দিকে একটু টেরিসে হামদান আর আয়ানকে নিয়ে। তো আমাদের বাসার সামনে একটা ফিল্ড আছে, ফুটবল খেলা হয় ওখানে। তো আয়ান এখানে একটা টেবিল আছে, চেয়ার আছে, ওগুলোর উপরে উঠে রেকর্ড করে নিচ্ছে আর কি। আর আয়ান ভালো পায় আর কি ফুটবল খেলা দেখতে, তো ওই তো ওরা 2 ভাই কি সুন্দর করে রেকর্ড করছে। তো আসলে স্টেজে গিয়ে ওরা খেলা দেখতে পারতো আমাদের পাশার ঠিক সামনেই, কিন্তু জানি না অ্যালাউড হবে কি না, কখনো চেষ্টা করা হয়নি। তো প্রায় সময় আমরা টেরেসে গেলে দেখি যে এখানে ফুটবল খেলা হইতেছে, আর আমরাও একটু এনজয় করে নিই।
তো এই তো আপনারা আমার ভিডিওটা দেখতে থাকেন। It's addition. সেডিশন Yes. ওকে দেখি। তো তারপরের ব্যাপারটা হলো বাসাতে চলে আসতে আর কি, একটু সময় বাচ্চাদেরকে নিয়ে টেরেসে হাঁটাফেরা করলাম। ওদের আসলে বাসাতে থাকতে থাকতেও ভালো লাগে না, কোথাও যেতে চায়। তাই আর কি কোনো সময় যদি কোথাও যাওয়ার না সুবিধা থাকে, ওদেরকে নিয়ে টেরেসে গিয়ে আমি একটু সময় হেঁটে উঠে আসি। তো তারপরের ব্যাপারটা হলো এখানে হলো দেখেন, হামদানকে পড়াতে বসাইছি। হামদানকে যদি আমি পড়াতে না বসাই তাহলে ও একটু পরপর বাইরে যেতে চায়। তো ওকে কন্ট্রোল করার জন্য আমি একটু বসাইলাম ওকে পড়াতে। আজকে ওর টিচার হোমওয়ার্ক দেন নাই, জানি না কেন, তাই নিজেই দিয়ে দিচ্ছি ওকে। ও ম্যাথস করতে খুব ভালোবাসে হামদান, ইংলিশ লিখতে অতটা ভালোবাসে না, ওর নাকি হার্ড লাগে ইংলিশ লিখতে। তো হামদান ম্যাথস করতে খুব ভালোবাসে, বিশেষ করে এই এডিশনগুলো। তো ওদেরকে মানে হামদানকে 2 ধরনের এডিশন দিয়ে দিয়েছি, আর ও বসে বসে করছে। এদিকে সামিয়া পাশে আছে, পড়াশোনা করতেছে। আর আয়ান ঘুমিয়ে গিয়েছে, মানে টেরেস থেকে এসে ওর একটু টায়ার্ড লাগছিল, আরও ঘুমিয়ে গিয়েছে। আমি আর ওকে জাগাইনি, আর এক্সাম শেষ হয়েছে, ভাবলাম ও একটু রেস্ট করুক। তো এই তো সামিয়া আর হামদান বসে পড়াশোনা করতেছে। আর দেখেন, ছোটোবেলার কথা একটা জিনিস মনে পড়লো। আমরা সবাই ছোটো থাকতে এই ভুলটা করি, আমার হামদানও করে। 12 লেখার সময় 1 লেফট সাইডে না দিয়ে 2 লেফট সাইডে দিবে, আর 2টা উল্টা লিখেছে। তো এরকম দেখে আমার অনেক হাসি পায়। প্রায় সময় হামদান 7 উল্টা লিখবে, 5 উল্টা লিখবে, মানে এর মুখ ফিরিয়ে দেয় ওদিকে। তো কোনো সময় দেখা যায় আমাকে জিজ্ঞেস করবে যে মাম্মা কোন দিকে ফেস, মানে বলবে 7-এর ফেস কোন দিকে দেবো, 3-এর ফেস কোন দিকে দিব। তো আমি কোনো সময় কারেক্ট করে দিই, আর মনে মনে চিন্তা করি যে আমরা সবাই এই ভুলটা করি ছোটো থাকতে। 2টা ভুল বিশেষ করে করা হয়, একটা হলো জুতা উল্টা পরা, আর 2 নম্বর হলো বাচ্চারা লেখার সময় নাম্বার। এই তো এরকম লিখছে হামদান, যেরকম লিখছে আর কি। তো এই তো আমার হলো বিশেষ সবচেয়ে ইম্পর্ট্যান্ট কাম হলো আমার বাচ্চাদের হোমওয়ার্ক করানো। এটা একটু রেসপন্স নিয়ে খুব ভালো করে, মানে ওদের পাশে বসেই করাতে হয়। যদি একটু সরে যায় ওরা পড়াশোনা ছেড়ে সবাই মানে একজন এক এক দিকে চলে যায়। এই জন্য আমি বাকি কাজগুলা অত রেসপন্স নিয়ে করি না, মানে হেঁটে হেঁটে করে ফেলি। কিন্তু বাচ্চাদেরকে যখন পড়াতে বসাই ওদের পাশেই থাকতে হয়, না হলে কিন্তু ওরা 1 সেকেন্ড একটা লাইনও লিখবে না বা পড়বে না, এরকম এক সমস্যা আর কি। তো যাই হোক, আমার ছেলে কীভাবে ম্যাথস করে আপনারা দেখে নেন, আর এখান থেকে আমি বিদায় নিলাম। আপনারা ভিডিওটা পুরো দেখে যাবেন, আর দেখে যাবেন আমার ছেলের ম্যাথস করার টেকনিক। ভালো থাকেন সবাই, আর দেখতে থাকেন। কাউন্ট हो रब्बू मुझे देखो से देखो से सुधा करो साइज में